Assalamu Alaikum. Welcome to my channel Afreen's Kitchen. আমরা কম বেশি সবাই শর্মা খেতে খুবই পছন্দ করি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মজাদার চিকেন শর্মা বানানো যায়। প্রথমেই আমি শর্মার রুটি তৈরি করার জন্য বোলে 2 কাপ ময়দা নিয়েছি। এরপর আমি এর মধ্যে 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ চিনি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদমতো লবণ দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এরপর তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা মাখিয়ে নিচ্ছি। তবে মনে রাখবেন পানিটি অবশ্যই গরম হতে হবে। ডো মাখানো হয়ে গেলে সামান্য পরিমাণ তেল দিয়ে হালকা মেখে নিচ্ছি যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। এখন ডোটা ঢাকনা দিয়ে 2 ঘন্টার জন্য গরম স্থানে সরিয়ে রাখছি। শর্মার স্টাফিং এর জন্য 2 কাপ চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ আদা বাটা ও রসুন বাটা দিচ্ছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ জিরা গুঁড়া, আধা চামচ গরম মশলা, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ টমেটো সস এবং স্বাদমতো লবণ দিয়ে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনটি 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এই সময় আমি আমার শর্মার সস রেডি করে নিচ্ছি। এখানে আমি 1/3 কাপ মেয়োনিজ নিয়েছি, 1 টেবিল চামচ টমেটো সস ও 1 চা চামচ গোলমরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শর্মা সসটি রেডি। একটি প্যানে সামান্য তেল দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নিচ্ছি।
2 ঘন্টা পর ডোটি অনেকখানি ফুলে উঠেছে। হাত দিয়ে হালকা চেপে ডোয়ের বাতাসটা বের করে নিচ্ছি। আমি আবার ডোটা হালকা করে মথে নিচ্ছি। ডোটাকে 6 ভাগ করে গোল করে নিচ্ছি। এখন আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটি খুব বেশি পাতলা করবেন না। মাঝারি আঁচে রুটিটি ছেঁকে নিচ্ছি। আমি রুটিটি একটি ফয়েল পেপারের উপর রেখেছি। রুটিতে শর্মার সস লাগিয়ে দিচ্ছি। এক এক করে চিকেন, শসা কুচি, গাজর কুচি ও ক্যাপসিকাম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো উপকরণ দিতে পারেন। এখন শর্মাটি র‍্যাপ করে নিচ্ছি।
আমি অন্যভাবে আরেকটি শর্মা রেডি করছি। এখানে একটি বাটিতে অল্প কিছু চিকেন, শসা কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম এবং শর্মা সস দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা উপকরণগুলো রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। একইভাবে র‍্যাপ করে নিচ্ছি। আমি একটি শর্মা কেটে দেখাচ্ছি। শর্মাটি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ঠিক তেমনই মজাদার হয়েছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং and do subscribe.